ลามสกุกมุติทีวีนายจงนายข้าพเจ้าที่ถูกทับบุกสรนะจึงสั่งเคสสักังนะกอร์บุกชับดิบิชันไปขับจักกุมติบารีเจ็บสกุลนี่มังเพลที่ชักไปพนกมานีข้าพเจ้าที่ถูกทับบุกสรนะอาบนอรุกย์เจ็คอกตุมาไซเบอร์มันีอาสกุลอ่ะเหตุบาร์งนกอขรุงนี่ที่ชาร์ตอมันีนวินทริปราตัยจุลิตาทริปราขรุงนี่รุ่งพรุ่งนี้เอ็งจะมันีบารอกชุดีนายาการย์ที่ทับประมันทางไล่เหรอเนี่ยจึงกอกตุมานีบิสกิตไซเบอร์มันีอาบนอรุกย์วันมานะก็ให้ใครเนี่ยเหตุบาตั้งชาไฮโรมุยสกุลอ่ะเหตุบาร์งนกอรุ่งพรุ่งจะเกี่ยเอ็งจะมันีตั้งเห็นมาเลยที่ชาร็อกเซ่ขรุงนี่จะมันีขรุงนี่เนาะชุดีนายาการย์ที่ทับประมันกุรีนะเนี่ยเหตุบาเบรายเนี่ยเนาะเนี่ยทั้งมันียากุลอ่ะสกุลอ่ะเหตุบาร์งนกอรุ่งพรุ่งนี่กรณีเรื่องเสริมในรอบไฟพันธ์มาเสริมยาให้กับมาปอริยาเอ็งยต้องวิจังมันนุกุยอัมสานิลูกรักก็เสริมจมันจีนิงกุมติติเป็นมังคุดติข้าขลายนุกุยมังจักนะฮะเนี่ยอาบนี้ยากุลทั้งชาวิจักทีนี้ดีดีเอดิชินีเอ็มซาร์ราบินรันเดมบอร์มาทั้งยัยก็กุมติบารีเจบิสคูลเทลล็อกส์มินเดอร์ปาราเจบิสคูลเนาะบุษกจระเข้การคังแค่ปริมาตรบุษกใบเก่งมีจังมิดเดิมิลดามาซาสกูลให้แค่บารังนอกนี่เบฮัลมังเพลย์แต่อวสตาอาบารังโนทั้งยายค่ะเยมโรบินรันเดบอร์มานายยายจีกุมติติบินมังเพลย์แต่ชาร์บิจิตคลายเนค่ะทีนี้ทั้งยายเยมสักใบทั้งพายีชอบไปเนี่ยให้แค่บาสักใบทั้งโนพายีนายเนี่ยนางขนากุมติบารีแต่ลักษมีนาร์ปาราเจบิสกูลเนาะอาสกุลนี่ตีทั้งเฮียเข้มาโอครับอาเอสบิกรมกิชูร์จามาเตียบียงกมาจังเฮียเข้มาบียงทั้งจังมหาสกุลนี่กิสิกมิสิกอวสตาเฮียเข้มามังพลีรำนนุกิเบลัญโยขาดูสักค่ะเอ็มซาร์ราบินราเดบบาร์มาไหนนี่กุมติติบินมังพลีตีชรายชรายเข็นโออามสันยิลูกรองนบกอกสังขาไตอาจจะก้าวปอดีตรงไหนเหตุการณ์สรุปตรงไหนเหตุการณ์สตูดิโอรองนบกอกสังขาสารีเอ็มราบินเรดเดบาร์มาทีนี้ตั้งไว้บอสหักใบทั้งไฟช็อปไปยานขณะไอเอสรองดาทั้งไงเนี่ยเอ็งไงมหัยเอ็งไงจังมังขณะเหตุการณ์สาร์เคลไอเอสดาทั้งไงเนี่ยนี่ให้เอ็งขณะอาบหายรองนกิชาเคลขลายเหตุการณ์นายชมนานังคนไหนข้าขลายกุมติทีบีนายเนี่ยดีกุมติทีบีนี่มังเปลือยเอ็มสักใบทั้งนอบียงทางยังทางขลายเนี่ยเบลัยโนบิจิร์ขลายค่ะนายตัวนี้กุมารีทีบีเดมังเพลตีเสร็จเสร็จเห็นโอคุณตาน่ะอัมราเอต้าบอราบอรุยอามีอันตัวโตเอดิซีร์ศิษย์ดรกัจจนิวิฮวาร์ปอร์รัจเจอร์บิวินโนเจลาติกีบาไอเอสสกูลไอเซอร์อันเดอร์จตุกลาสกูลาสิบ้าโฮสเทลาสิบ้าเรสิเดนเชียลสกูลาสิทุกสมสโตกีอัมราอีกว่าหนึ่งมาสิวันนี้ที่สกูลอัมราดอกินที่กุตุรุตุรที่กุปชิมอัมราบิจิตคุริสิทินตุอัสเกอร์เจบิจิตตาเอต้าอัชเช่กุมุติดิสติกคอร์บุกไอเซอร์อันเดอร์กุมุติเจบิสกูลอามารมันฮอยสุดุเอ็กมาสนาเอ็กมาเซอร์อดีกเอกเนตตาลาจุลานุสชิลโอไอกราเมนสตูเดนัสเซไอกราเมนมันเดปุทูร์บัชชาเซคินดูศิษย์กเดร์กาวิลติเตเอกเนาออลเลจิดูจอนเอกจอนฮัชเคบีตีอาร์จอนซิตี้เจฟูเตดัสเซคินดูตาเดร์กาวิลติร์จอนนอยตาราออนิโอมิโตสกุลเออาชาออนิโอมิโตฮวาร์การ์เนย์ওই স্কুলের স্টুডেন্টের সংখ্যাও কমে গেছে আমি ওই এলাকার অভিভাবকদের সঙ্গে আলোচনা করে জেনেছি ওরা স্কুলে খুব কমই আসেন আসেই না মাসে হয়তো একবার আসে অনেক সময় মাসেও দুই মাস পরে ওরা আসে নাই তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি মাননীয় এখানের যে আইএস সাহেবকে বলেছি আইএস সাহেব বললো না ওনার বিরুদ্ধে ডিপার্টমেন্টালি একটা সুকস নোটিস করা হয়েছে এখন সুকস নোটিস করার পরেও তারা এটার উত্তর দেয়নি এখনো আমি সচকে এসে দেখেছি তো নেক্সট আমাদের যে অ্যাকশনটা কি হয় এটা রাজ্যবাসী বা কর্তৃপক্ষ বা যারা
আজকে এই মিডিয়ার মাধ্যমে আমরা আমাদেরকে যারা দেখেছেন ওরা কয়েকদিন মধ্যে জানবেন, এইভাবে কখনো করা ঠিক না। শিক্ষক সমাজের কত মূল্যবান, এই শিক্ষক যদি অমূল্যবানের কাজ যদি করে, শিক্ষকের দ্বারাই আমাদের এই এলাকাতে রাস্তাঘাট খারাপ হলেও কিছু হবে না, অসুবিধা নেই। কিন্তু স্কুল যদি না থাকে, এটা বছরের পর বছর এটার খেসারত দিতেই হয়। স্কুল যাদেরকে যাদের হাতে দায়িত্ব আছেন, তারা যদি এইভাবে দায়িত্বটা পালন যদি করা না হয়, তাহলে তো শিক্ষকতা করে কোনো লাভই নেই। ওনাদেরকে শিক্ষকতা সেরে আমি শুনেছি দোকান দিয়েছেন ওরা, দোকানদার নাকি, দোকান দিলে তো ভালো হতো। এইভাবে সরকারি টাকা খেয়ে কাজ যদি করা না হয়, তাহলে তো এটা দুর্ভাগ্যজনক ছাড়া কিছুই না। এবং আমি রাজ্য সরকারের কাছে এটাই আহ্বান জানাবো, আপনারা দেখুন দীর্ঘ বছর শুধু এই এডিসিতে তীব্রমতা আসার পরে অনেকে ওরা বলবে যে এই হচ্ছে, এই হচ্ছে না, এই করছে, এই করছে না, তা না। এটা দীর্ঘদিনের দীর্ঘদিনের এডিসি এলাকার যে শিক্ষার যে ব্যবস্থা অচল অবস্থা, যে শিক্ষা সম্প্রসারণের জন্য স্কুল দিয়েছে ঠিকই, কিন্তু শিক্ষক নেই। শিক্ষক যদি না থাকে, ঘর থাকলে ঘরের মধ্যে যদি লোক না থাকে, কি অর্থ আছে? কোনো অর্থ নেই। কাজে আমি রাজ্য সরকারকে চিঠি লিখেছি, স্কুল মেরামত করা দরকার, স্কুলের আরো শিক্ষকের দরকার। দুর্ভাগ্যজনক প্রায় 214টা সিনিয়র বেসিক স্কুল এডিসির আন্ডারে ম্যাক্সিমাম প্রায় 70% স্কুলে দুইজন অথবা সিঙ্গেল টিচার, 1 to 8 যদি সিঙ্গেল টিচার হয়, ওই শিক্ষক কি করবে? তার মধ্যে সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে ওই সমস্ত শিক্ষকদেরকে বিএলও এবং ডিইউ করে নির্বাচন কমিশন তুলে নিয়ে যাচ্ছে। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব না, এটা হচ্ছে লোকাল যারা এসডিএম, এটা তাদের কাজ। তারা কেন করবে এটা? তারা জানে, যেমন সামনে আমি ওই দিন গিয়েছি পূর্ণদা রোজাপাড়া রাজদর, 52 জন স্টুডেন্ট, 52 জন ছাত্র, তারপরে এদিকে হচ্ছে কি একজন শিক্ষক, এই শিক্ষককে তারা আবার বিএলও, বিএলওর পরে আবার ডিইউ করে নিয়ে গেল। তো ওখানে শিক্ষার ব্যবস্থা কি হবে বলুন? এগুলো দেখা দরকার, এটা তাদের এটা মাথা গামায় না। এই সরকার কথা বেশি বড় বড় বলছে, কিন্তু কাজে কাজ কিছু হচ্ছে না। আমরা আবেদন করছি, আমরা অনুরোধ করছি রাজ্য সরকারের কাছে অনতিবিলম্বে অন্তত পক্ষে 1000 থেকে 1500 মতো শিক্ষক নিয়োগের জন্য আমাদেরকে পারমিশন দেওয়া হয় বা অর্থের ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ করেছি, অনুরোধ করব। এবং আমরা প্রায় 600 কোটি টাকার মতো নতুন বিল্ডিং এবং নতুন স্কুল ঘর করার জন্য আমরা রিকুইজিশন পাঠিয়েছি রাজ্য সরকার এবং থ্রু ট্রাইবাল ওয়েলফেয়ার ডিরেক্টর। এখনো কোনো সাড়া মিলেনি। অনেক স্কুল আছে ভেঙে, এবং কয়েকদিন আগে যে ঘূর্ণিঝড়টা হয়েছে, এই ঘূর্ণিঝড়েও দক্ষিণ জেলার প্রচুর স্কুল ভেঙে গেছে। আমরা কাগজ পাঠিয়েছি ডিএম সাহেবকে, আমরা চিঠি লিখেছি, এসডিএমকে বলেছি, কিন্তু আর সব দিয়ে তারা অন্তত ওখানে গিয়ে তদন্ত পর্যন্ত ওরা করে নাই। এটা হচ্ছে দুর্ভাগ্য। আজকে আমরা তো এই গোমতী জেবি স্কুল আমরা নৌকাটি এসেছি, প্রায় আর 45 মিনিট নৌকাতে উঠে আবার আমরা আসলাম লক্ষিণদর। আমরা এখানে দেখেছি এখানেও কন্ডিশন ভালো না, এখানে শিক্ষক দরকার। স্টুডেন্টদের আমি দেখেছি তাদের ড্রেস নাই। আমরা তো এখন যে বর্তমান পরিস্থিতি দিত, গার্জেনদের অ্যাকাউন্টে আমরা টাকা ঢুকিয়ে দিই, তারা যদি গার্জেনদেরকে যদি ড্রেস করে না দেয়, তাহলে তো এটা তো একটা খারাপ লক্ষণ। এবং এটার জন্য হয়তো আমরাও দায়ী, যারা এখানে যারা ইনচার্জ উনি তো দায়িত্ব নিয়ে এগুলো তো করা দরকার। থ্যাংক ইউ।